টাকা আমার নতুন টাকাগুলো নিচ্ছে না, যেই টাকাটা দিয়ে নিচ্ছে এক্স্যাক্টলি ওই টাকাটাই দেওয়ার জন্য। আমরা দুটোই পেয়ে গেছি। এটা রিটার্ন পাবেন এখানে। এ জার্নি বাই ট্রেন ফুল অফ চার্মস। ছোটবেলায় আমরা এমন কেউ বোধহয় নেই এই ট্রেন সেই রচনা বা প্যারাগ্রাফ না পড়েছি। তো আজ বড় হয়ে সেই প্যারাগ্রাফ বা রচনার মনে করছে যে কত কষ্ট করে মুখস্থ করতাম। তো এখন আমরা অবস্থান করছি সেই ট্রেন, তবে এটা একটু অন্য ট্রেন, মেট্রো রেল। সেইখানে দেখতে পাচ্ছেন পেছনের লম্বা লাইন। আজ সকাল 8টা থেকে শুরু হয়েছে, সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। দিয়ে কোথায় যাওয়া যাবে? ভিতরে। ভিতরে? হ্যাঁ। লিফট দিয়ে ভিতরে কিভাবে নাকি ওপরে? না, এখান থেকে উঠে টিকিট কাটা যাবে, নিচ থেকে উঠে টিকিট এখান থেকে ভিতরে। আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি সিঁড়ি ব্যবহার না করে। বয়স্কদের জন্য এটা লেখা আছে। ওকে ওকে, খুব সুন্দর। এই তো বিশেষ চাহিদা সম্পন্ন এবং প্রবীণ ব্যক্তিগণ এই লিফটটা আসলে ইউজ করবে। যারা আমরা যেমন এই দিক দিয়ে হেঁটে আসলাম সেটা না করে যারা অসুস্থ যেমনটা বলা আছে ভেতর দিয়ে, তাহলে এই সিঁড়ির ইয়েটা কোথায়? লিফটটা নিচে আছে। আচ্ছা, সেদিক দিয়ে উঠে লিফট দিয়ে বের হয়ে এ পাশ দিয়ে যাবে। আচ্ছা, কোথায় যাচ্ছ তুমি? উত্তরা। উত্তরা কি কাজে? ঘুরতে নাকি কোনো কাজে? ঘুরতে, চাচার বাসায়। চাচার বাসায় প্রথমবার যাতায়াত হচ্ছে, কেমন লাগছে? খুবই ভালো লাগছে। লাইনে একটু সমস্যা হয়েছে, পুলিশরা একটু ঝামেলা ধরছে। এই ঝামেলা ছিল একটু দুর্নীতি, মানে সামনে পিসের জন্য ধরেন হুট করে একটা লোড ঢুকে যাচ্ছে, কেউ কিছু বলছে না। এখন একটু ঠিক ধরলো, এখন উপরে উঠলাম, মেশিন ঠিক করেছে করছে, এখন আসছে। এখনো 2টা মেশিন নষ্ট, একটু সময় বেশি যাচ্ছে। সময় লাগছে। হ্যাঁ। ওকে, একজন কিছুটা তার আক্ষেপ ছিল। আচ্ছা, এখানে আরো দেখতে পাচ্ছি ছোট বাচ্চা। তুমি কোথায় যাবা? আমি হচ্ছে দিয়াবাড়ি। দিয়াবাড়ি যাবা? প্রথমবার ট্রেনে ওঠা? হ্যাঁ, মেট্রোতে। হ্যাঁ, এর আগে কখনো উঠেছো? না। কেমন লাগছে? ভালো। কোনো কাজে যাচ্ছেন না এমনি? এমনি বাচ্চা ঘুরতে যাবে এজন্য যাচ্ছে, মানে শখ থেকে যে বাচ্চার বেশি এক্সাইটেড যে বলা যায় যে প্রায় আরো আমরা নিচে যে কথা বলে দেখেছি যে আসলে সবাই প্রথম এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য আসলে যাচ্ছে, যে কোনো কাজ কম, তবে এক্সপিরিয়েন্সটা নেওয়া আসলে বেশি জরুরি। আপনি কোথায় যাচ্ছেন? আমি দিয়াবাড়ি যাব, উত্তরা, উত্তর। আচ্ছা, কি এক্সপিরিয়েন্স নাকি কোনো কাজে? না এক্সপিরিয়েন্স আসলে। হ্যাঁ, যে আমি দেশের বাইরে যে মেট্রোতে উঠছি এরকমই করে। এখন আমাদের দেশে হচ্ছে আমরা তো অবশ্যই কম বেশি। হ্যাঁ, এইটাই। জি, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আসলে টিকিট কাটতে হবে লাইনে এভাবে দাঁড়িয়ে। আচ্ছা, আপুর কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব যে এখানে কিছু নিয়ম আছে, যেমন এখান থেকে উত্তরা দিয়াবাড়ি 60 টাকা। আপু একটু কথা বলতাম, এখান থেকে উত্তরা দিয়াবাড়ি কত ভাড়া? এখান থেকে উত্তরা 60 টাকা। আচ্ছা, তো 60 টাকার জন্য এই যে টাকা যখন আমরা প্রবেশ করাবো, এটা কত টাকার নোট দেয়া যাবে? এখানে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে যেই টাকাটা দিয়ে নিচ্ছে এক্স্যাক্টলি ওই টাকাটাই দেওয়ার জন্য। যেহেতু এটা মেশিন, এটা আপাততর জন্য, এটা যেহেতু আজকেই প্রথম রানিং হয়েছে, তার জন্য বেশি বড় টাকাটা এখানে লোড নিতে পারতেছে না, যার জন্য বলছে যে এক্সাক্ট অ্যামাউন্টটা দিলেই তাড়াতাড়ি পাবেন বা ভালো হবে। আচ্ছা, ঠিক আছে। তো আমি একজন মানুষ কতগুলো টিকিট কাটতে পারে? একজন 5টা টিকিট নিতে পারবে এট এ টাইমে 5টা, এবং 5টা, বাট টাইম লিমিটেড। 2 ঘন্টার মধ্যে যদি ইউজ না করা হয় তখন এগুলো বাতিল হয়ে যাবে। ওকে, মানে আমি টিকিট কাটার পর 2 ঘন্টার মধ্যে আমি যাতায়াত করতে পারবো। এরপরে আপনি যদি এই আনপেইড জোনেই যদি আপনি টিকিট কেটে 2 ঘন্টা দাঁড়িয়ে থাকেন, আপনার টিকিট বাতিল, আপনি প্রবেশ করতে পারবেন না। বা আপনি যদি টিকিট কেটে ভিতরে ঢুকে প্ল্যাটফর্মে টাইম ওয়েস্ট করেন, বা ওইখানে নামার পরে ওই প্ল্যাটফর্মে টাইম ওয়েস্ট করতেছেন, বের হওয়ার সময় আপনি পারবেন না। 2 ঘন্টা পার হয়ে গেলে আপনি আবার নতুন করে টিকিট কেটে দেন আপনার আসতে হবে। আচ্ছা, তো আমাদের দুটো টিকিট একটু কেটে দেওয়ার ব্যবস্থা করেন। আপনার কেটে দেওয়ার ব্যবস্থা নেই, লাইনে আছেন যে? ওকে, আমাকে অবশ্যই লাইনে দাঁড়াতে হবে, কিন্তু আমি সবাইকে একটু অনুরোধ করছি, দর্শক আপনাদের জন্য এটা অন্যভাবে নেবেন না আসলে, শুধুমাত্র কারণ আমি লাইনে দাঁড়াতে অনেক বেশ সময় লাগবে। এই কারণে আমি আগেই বলে গিয়েছিলাম যে আমি এখানে দাঁড়াচ্ছি। ভাইয়া, আমরা এই মুহূর্তে লাইভে আছি, বায়ান্ন টিভি থেকে আমরা লাইভে আছি।
আমরা বলে রেখেছিলাম হ্যাঁ, উনি এই কারণে। 9 টাকায় হ্যাঁ আচ্ছা, তারপরেও ঠিক আছে, আপনি আগে নেন, আমরা তারপরে নিচ্ছি। ঠিক আছে। হ্যাঁ, 100 টাকার নোট দেওয়া যাচ্ছে, তবে তারা বলছে যে যেই মানে আপনার যদি বিল হয় 60 টাকা, এখান থেকে 60 টাকায় নির্দিষ্ট দেওয়ার জন্য 50, হ্যাঁ 50 এবং 10 টাকায় এইভাবে দিলে ভালো। দিতে হবে 100 দিলেও ফেরত আসবে, 500 দিতে নিষেধ করছে। আচ্ছা 100 দেওয়া যাবে? হ্যাঁ 100 দেওয়া যাবে, তবে এক্সাক্ট সেই অ্যামাউন্টটা দিলে আসলে সুবিধা হয়। হ্যাঁ সময়টা কম লাগে। হ্যাঁ সময়টা কম লাগছে। আর যেহেতু আজকে প্রথম দিন, এই বিষয়গুলো আরো উন্নতি করবে ডে বাই ডে। আচ্ছা কি সমস্যা, কি সমস্যা হয়েছিল? টাকারও বেশি? এটা আমি দিয়েছিলাম, আমাকে রিটার্ন করেছে, মানে টাকা আমার নতুন টাকাগুলো নিচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আমরা মেশিনে যদি না নেয় কিভাবে? আমাদের কাছে তো মার্কেট থেকে আমরা টাকা তো আমরা তো বানিয়ে আনবো না, আমরা যেটা পাচ্ছি মার্কেটে সব রকম টাকাই তো থাকবে। নতুন টাকা সবগুলো আপনাকে রিজেক্ট করছে। 50 টাকা নতুন 10 টাকাটা নিচ্ছে। তাহলে আমি টিকিটটা কাটবো কিভাবে? এটা স্ক্যান করা হয় নাই, আজকের মধ্যে ইনশাআল্লাহ হয়ে যাবে, কালকে থেকে পারবেন। এটা জাস্ট লিমিটেড। আপনি ওকে, তারা ইনশিওর করছে যে আগামী কাল থেকে এই সমস্যাটা থাকবে না। নতুন টাকা বলতে নতুন মানে খচখচে নোট ব্যাপারটা তা নয়, যে নোটগুলো নতুন নেমেছে। আচ্ছা আমি এটা আরো একটু শিওর হইনি, নতুন নোট বলতে আচ্ছা নতুন প্রিন্টেড মানে যে নতুন কচকচে টাকা ব্যাপারটা তা নয়, নতুন প্রিন্টেড যেগুলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা মানে বিষয়টা এমন ছিল। হ্যাঁ আচ্ছা উত্তরা উত্তর তিনটা না? হ্যাঁ আচ্ছা, আমরা কিছু কথা বলতে পারি। হ্যাঁ কোথায়? সবাই ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত। আমরা দেখি এখানে একটু কথা বলি। কোথায় যাচ্ছেন? উত্তরা। কোনো কাজে না, প্রথম এক্সপিরিয়েন্স নিতে? প্রথম এক্সপিরিয়েন্স নিতে, কারণ এতদিন বাইরের ট্রেনগুলোতে চড়েছি, বাংলাদেশে হয়েছে, এটা নিঃসন্দেহে আনন্দের বিষয়। উপকারের চেয়ে অন্তত অ্যামেজিং এটা হচ্ছে বেশি আর কি, সেজন্যই যাওয়া। উপকারও তো হবে, ডেফিনেটলি হবে, ভবিষ্যতে পুরোটা কমপ্লিট হলে উপকার হবে অনেক মানুষের। এই মুহূর্তে আসলে আনন্দের জন্যই যাওয়া আমার বিশ্বাস। ধন্যবাদ। থ্যাংক ইউ। তবে এ পর্যন্ত যতজন ব্যক্তির সঙ্গে কথা বলেছি প্রায় সবাই, শুধু একজন পেয়েছি নিচে, যিনি বলেছে ওনার ব্যাংক সে কাজে যাচ্ছে, এছাড়া বলা যায় যে সবাই শখে যাচ্ছে। আচ্ছা দেখি প্রথম এক্সপিরিয়েন্স কেমন হয়। সবাই আমরা আসলে সবাই আসছে, সবাই 500 টাকা দিয়ে আচ্ছা আপনার কার্ড নেই? কয়টা কার্ড আপনার? তিনটা। টাকা পাবেন? আচ্ছা কার্ডগুলো একটু শো করেন দেখি কি অবস্থা। হ্যাঁ ওকে। আচ্ছা এরপরে এই কার্ডগুলো এসে আবার আপনাকে রিটার্ন দিয়ে দিতে হবে? এখানে দিতে হবে না, আপনি যখন বের হবেন তখন ওখান থেকে রেখেই দিবেন, এছাড়া আপনি বের হতে পারবেন। আচ্ছা এখানে দেখি আমি দিব? অবশ্যই দিবেন। ওকে আচ্ছা একক যাত্রার টিকিট, হ্যাঁ একটু ক্লোজ করেন। একক যাত্রা উত্তরা উত্তর, এখন শুধু এটাই আছে, এরপর যখন চালু হবে এগুলো সব চালু হবে। ওকে এখন আপনি কয়টা টিকিট নেবেন? দুটো। ওকে 500 টাকা তো হবে না ভাই। আল্লাহ আচ্ছা দেন দেখি আমরা চেষ্টা করি। দেখলে জরিমানা। এটা কি নিবে নাকি? ওকে আচ্ছা তাহলে প্রথমে একক, তারপরে হচ্ছে উত্তরা, মানে স্টেশন এখন তো হ্যাঁ সবগুলো চালু হয়নি, একটা চালু আছে একটাই। ওকে নেট কালেক্ট করেন। ওকে আমরা একটা পেলাম, আরেকটা আসবে। গুড আমরা দুটোই পেয়ে গেছি। রিটার্ন পাবেন জিতে এখানে। গেছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা রিটার্ন, তাহলে রিটার্ন পাবো আমরা এখানে রিফান্ডটা কত? 380। ইয়েস এখানে দেওয়া আছে।
ওকে, অল ডিটেইলস ওর আপনি এখানে হিসাব পেয়ে করতে একটু কষ্ট হবে না? ওকে 380 একদম আমরা ঠিকঠাক টাকাও পেয়ে গিয়েছি। আচ্ছা, আমরা ঠিকঠাক টাকাও পেয়ে গিয়েছি এবং ওকে, খুব সুবিধা। যারা দেখছেন কোনো টেনশনের কারণ নেই। প্রথমে আমিও ভেবেছিলাম যে আসলে কিভাবে যাব, আমি কি পারবো, তো দেখলাম না, একদমই সহজ। আমরা ঠিকঠাক টাকার যে ব্যাগ পাওয়ার কথা সেটাও আসলে পেয়ে গিয়েছি। এখন সেকেন্ড রাউন্ড দেখি। আচ্ছা, তারপর আমরা আরেকটু ঘুরে দেখাই যে এখানে কি আছে, পুরোটা দেখায়। যারা দেখবে একদম মানে কোনো প্রশ্ন যেন না থাকে, সম্মানিত দর্শক যারা দেখছেন যে আসলে কোথায় কি আছে। আচ্ছা, এটা হচ্ছে এক্সিট, এদিক দিয়ে বের হয়ে যাওয়া। ওকে, এইটা এখনো বন্ধ আছে। এখানে কি বাড়তি ভাড়া আদায়, বাড়তি ভাড়াটা কেন নেওয়া হচ্ছে এখান থেকে একটু দেখি, কথা বলার চেষ্টা করি। ভেতরে আগে বাইরে থেকে একটু শুনে নি। ভাই, এখানে বাড়তি ভাড়া আদায় বলতে কি বোঝানো হচ্ছে? এটা আমরা সঠিক বলতে পারছি না, বাড়তি ভাড়া বুঝতে পারছি না। কিন্তু এটা আমরা টিকিট কাটার জন্য এখানে অনেকক্ষণ থেকে সিরিয়াস। হ্যাঁ, আজকে টিকিট এখানে দিচ্ছে আমাদের এখানে। মানে এখানে যে কোনো জরিমানা বা আপনারা এক স্টেশন থেকে আরেক স্টেশনে বেশি যাচ্ছেন এর জন্য টাকা বাড়ানো হচ্ছে এরকম না? না, এরকম কোনো কিছু না। আমরা সিরিয়ালের জন্যই রাখা হয়েছে, কিন্তু এখন আর কি এটা করতেছে না, এখন টিকিট বিক্রি করতেছে। ওকে ওকে, পরবর্তীতে এটা হয়তো আসলে বাড়তি ভাড়ার হিসাবে আদায় করা হবে। ওকে, এখানে এখন যেহেতু আজকে বেশি লোকজন, এই কারণে এখানেও টিকিট দেওয়া হচ্ছে। তবে এর পরবর্তীতে দু একদিনের মধ্যে এটা চেঞ্জ করে বাড়তি ভাড়া আদায় বলতে, যেটা হয়তো এটা এই স্টেশনে এসে আরেক স্টেশনে যাওয়ার প্রয়োজন বোধ করছেন বা সামহাউ হয়ে গেছে এক স্টেশন থেকে অন্য স্টেশনে, সেক্ষেত্রে যারা দায়িত্বে আছে তাদের বলে বাড়তি ভাড়া দিয়ে আসলে আপনাকে সেখানে যেতে হবে। আচ্ছা, আমি কি তাদের একজনেরই, মানে আমরা দুজন আছি, দুজনেরটা আমি স্ক্যান করতে পারবো না, যে যারটা করতে হবে? যারটা করলে ভালো হয়। আচ্ছা, ঠিক আছে। এটা কোন পাশে স্ক্যান করতে হবে? দিয়ে যে কোনো একদিকে। ওকে, দেখা যাক। হ্যাঁ ভাইয়া, আপনি নেন একটা। ওকে, আমি নিলাম একটা। ওকে, সময় মতো চলে যেতে হবে, নয়তো আবার আটকিয়ে দিতে হবে। এটা একটু ফাস্ট করতে হবে। আমরা ভেতরে চলে আসলাম। এই যে আমরা আনছি হ্যাঁ, এবং ওইখানে পাঞ্চ করে আসলে চলে আসা, এবং এটা একটু দ্রুত গতিতে করতে হবে। এই তো আবার যেমনটা আসলে আটকে গেল দরজাটা। হ্যাঁ, ঠিক আছে। ওকে, আসেন আমরা জাস্ট সেখানে পাঞ্চ করা, একটি গ্রিন সিগন্যাল দেখাবে। এপাশে ঠিক ওপরেও ওয়াশরুম আছে। হ্যাঁ, ওয়াশরুম। ওকে, আর এখানে কি করতে হবে? এখানে জাস্ট এখন আমাকে দাঁড়াতে হবে। এখানে হচ্ছে আমাকে দাঁড়াতে হবে ভি শেপে, দেন হচ্ছে প্যাসেঞ্জার নামবে, দেন হচ্ছে প্যাসেঞ্জার এন্ট্রি নিবে। ভি শেপে দাঁড়াতে ভি হবে। শেপে দাঁড়াতে হবে স্ক্রিন ডোরের দুই পাশে। আর এই পাশে হচ্ছে TC1 যেটা আমরা বলি প্রথম কার, এই যেটা ট্রেন চালকের সাথে থাকে, এই কারটা শুধুমাত্র ফিমেলদের জন্য। ওকে ওকে, থ্যাংক ইউ। কাঙ্ক্ষিত সেই মেট্রো রেল চলে এসেছে। ভি শেপে দাঁড়াতে হবে। আচ্ছা, আমরা কোন একটা ঠিক এক্সাক্ট গেটের সামনে দাঁড়াবো। হ্যাঁ, একটু সামনে যাই। সবগুলো কামরায় আসলে এসি, শীতাতপ নিয়ন্ত্রিত। আগে প্রথমে নামবে, তারপরে উঠবো। আমরা প্রথমবার উঠছি। ওয়াও, অদ্ভুত একটা ফিলিং। হ্যাঁ, আমরা ওয়াও, আমরা অনেকেই দেখেছি এমন, আমরা স্ক্রিনে এমনটা হরহামেশা দেখে থাকি যে ঠিক এরকম ভেতরের পরিবেশ, সেটাতে প্রথমবারের মতো অদ্ভুত ফিলিং। দর্শক, আপনাদের যদি কিছু জানবার থাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। জি জি। আপনাকে কি ফ্রি? আচ্ছা, আপনার কি কার্ড নিতে হয়েছে? এই যে কার্ড, এটাই কার্ড। এটা কার্ড, এই যে মুক্তিযোদ্ধা পরিচয় কার্ড। ওকে, আপনাকে পুরো ফ্রি। জি।
আমরা যেমনটা বলেছিলাম যে মুক্তিযোদ্ধাদের জন্য ফ্রি, আমরা সামহাও পেয়ে গিয়েছি। তাহলে আপনার কোনো কোথাও সমস্যা হয়নি? একদম চলে আসছে, কোনো সমস্যা হয়নি। আমি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, বঙ্গবন্ধুর কন্যা, সুযোগ্য কন্যা আমাদের এই উপহারটা বাংলাদেশের জন্য দিয়েছেন। আমাদের জন্য অত্যন্ত গৌরবের, এটা বাংলাদেশের জন্য, আমাদের বাঙালির জন্য, তাই মনে করি। কোথায় যাচ্ছে? নেত্রীর অবদান। আমি ভিজিটে যাচ্ছি, দেখার জন্য, আসা যাওয়া, দিয়াবাড়ি যাবো আর আসবো। আপনাদের ধন্যবাদ। মুভ করেছে এবং দিয়েন টেলিভিশন দেখেন। হ্যাঁ অবশ্যই, আমাদের এই মুহূর্তে লাইভে আছে, অনেক লোক আপনাকে দেখছে। দেখেন। হ্যাঁ হ্যাঁ, মেট্রো রেলে চড়ার জন্য সিলেট থেকে এসেছেন। থ্যাংক ইউ। আপনি কোথায় যাচ্ছেন? জি ধন্যবাদ। কিছু বলতে চাই আমি আসছি আগারগাঁও থেকে, আমি উত্তরা যাব, জাস্ট ঘোরার জন্যই আসা। অনেক ভালো লাগতেছে, এতটা ভালো লাগা আসলে বলে প্রকাশ করার মতো না। দুটা কথাই বলতে চাই, যিনি এত পরিশ্রম করেছেন অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞ জানাই মনের অন্তরস্থল থেকে। আর আমরা যারা যাত্রী হয়ে যাব, আমরা অবশ্যই এটারে দেখভাল করতে হবে, এটারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এটা একদম, এটা হলো গিয়ে, এটা মন থেকেই রেসপেক্টের সাথে পরিষ্কার রাখতে হবে, কারণ রাখার দরকার। এত সুন্দর একটা সম্পদ, আমাদের সবারই প্রপার্টি এটা। সবাই অনেক দেখা গেলো ঢাকা শহরে মানুষ যেই পরিমাণে কষ্ট করছে এই জ্যামজটের কারণে, তা বলে বোঝানোর মতো না। লক্ষ লক্ষ মানুষ অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে শুধু একমাত্র জ্যামজটের কারণে। সেই তুলনায় আজকে আসলেই স্বপ্নের দেশে পাড়া দিলাম, আজকে স্বপ্নের ট্রেনে উঠলাম। ঠিক আছে, অনেক ভালো লাগতেছে, আসে এই অনুভূতি বলে বোঝানোর মতো না। আমি অনেক খুশি। অনেক ধন্যবাদ মাননীয় জননেত্রী শেখ হাসিনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাদের চ্যানেলকে। আপনার টিকিট কাটতে হয়েছে? হ্যাঁ, আমি কাট করেছি, পার্মানেন্ট। হ্যাঁ, পার্মানেন্ট কাট করেছি। ওকে। আর যেমন বিশেষ চাহিদা সম্পন্ন যারা, তাদের জন্য একটা ছাড়ের ব্যবস্থা বলা হয়েছিল, সেটা কি ধরনের আপনি পেয়েছেন? না, ওইরকম কোনো ইনফরমেশন আমি পাইনি, বাট আমার জন্য একজন হুইল চেয়ার ব্যবহারকারী হিসেবে আমি খুব প্রাউডলি বলি যে মেট্রো রেল আমার জন্য আমার উপযোগী। আমি স্মুথলিভাবে এই মেট্রো রেল আমি ইউজ করতে পারতেছি। আমার কোনো ধরনের সহযোগিতা আমার লাগেনি। টিকিট কাটা থেকে শুরু করে আমি সব জায়গাতে আমার হুইল চেয়ারটা নিয়ে আমি আমি আগারগাঁও থেকে আমি লিফট ইউজ করেছি, আমি ওয়াশরুম ইউজ করেছি, কোথাও কোনো ধরনের বাধার সম্মুখীন আমি হইনি। আরেকটা বিষয়, 10 বছরের যে কার্ড, এটা কবে করেছেন? আমি আজকে সকালবেলায় এসেই কাউন্টারে যেয়ে আমার ভোটার আইডি কার্ডটা দিলাম, ন্যাশনাল আইডি কার্ডটা দিলাম, দেওয়ার পর হচ্ছে 500 টাকা দিলাম, দেওয়ার পর হচ্ছে আমাকে তারা সেই কার্ডটা দিলাম, পার্মানেন্ট কার্ড। আমার এই কার্ডটার মেয়াদ হচ্ছে 10 বছর। আমি রিচার্জ করবো, দেন আমি ইউজ করতে পারবো। এই কার্ডের দাম কত দিয়েছে? আমার কাছে কার্ডের দাম নিয়েছে 200 টাকা, আর আমার রিচার্জ আছে 300 টাকা, টোটাল হচ্ছে 500 টাকা। 300 টাকা দিয়ে আপনি সাময়িক যাতায়াত করতে পারবেন, এরপরে টাকা শেষ হলে আমি আবার রিচার্জ করে নেব। জি, কোনো প্রকার সমস্যা, কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই। এবং আমার কমিউনিটিতে যারা আছে, আমাদের মতো স্পেশাল চাইল্ড যারা আছে, এবং তাদেরকে বলবো যে আমাদের জন্য একদম মানে কি বলবো যে শুভ উপযুক্ত জায়গা, যে আমরা কিন্তু নর্মালি পাবলিক ট্রান্সপোর্টগুলো আমরা ব্যবহার করতে পারি না। তো সেখানে আমি বর্তমান সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাই, মাননীয় প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। সর্বোপরি সবারই এই সুযোগ সুবিধা হয়েছে। আমরা নিজেরা কনফিউজড যে আসলে আমরা কাটতে পারবো কিনা, কারণ শেষ হতে হতে আরও লোকজন আসছে, আমরা লাইনে দাঁড়াচ্ছি না। এবং এখন আমরা লাইভ এখানে শেষ করব, দেখা হবে পরবর্তীতে কোনো লাইভে। আমরা তারপরে লাইনে দাঁড়াবো, টিকিট কাটার চেষ্টা করব, যদি কাটতে পারি তাহলে আমরা যাবো, আর না হলে আমাদের অন্য পথে আবার যেতে হবে। দেখা হবে পরবর্তীতে। সে পর্যন্ত এতক্ষণ যারা যুক্ত ছিলেন এই লম্বা সময়, সবাইকে আন্তরিক ধন্যবাদ।